আজকে হবে আস্ত গোটা মুরগি ভাপা। চলো চলো তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আস্ত একটা গোটা চিকেন, আর এই চিকেন দিয়ে হবে আজকে চিকেন ভাপা। আপনারা অনেকে অনেক রকম ভাবে চিকেন ভাপা দেখেছেন, আজকে আমাদের নতুন স্টাইলে চিকেন ভাপা দেখুন। ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তাহলে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। চলো দাঁড়া চলো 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 তো বন্ধুরা, এবার পেঁয়াজটা কেটে নি। আদাটা বেটে নেব। পেঁয়াজটা বেটে নেব। বন্ধুরা, মুরগিতে মশলা মাখানোর জন্য পা দুটো কেটে নেব। পেঁয়াজ বাটা, আদা বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, জিরে গুঁড়ো, মিট মশলা, খাঁটি সরষের তেলটা দিয়ে এবার মশলাটা করে নেব। তো বন্ধুরা, মুরগিতে মশলা মাখানোর আগে আমরা একটু হালকা মুরগিটা চিড়ে নেব। এবার মশলাটা মাখিয়ে নেব।
তো বন্ধুরা, আমাদের মুরগিতে মশলা মাখানো কমপ্লিট। এবার কলা পাতা দিয়ে জড়িয়ে নেব। উপর দিয়ে গোল হাতে ঠিকঠাক। আমাদের মুরগিটা ভাপানোর জন্য তৈরি হয়ে গেছে। এবার আমরা আগুনে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের মুরগিটা ভাপানো হয়ে গেছে। এবার পরিষ্কার করে দেখব। সুন্দর। খুব গরম গরম কি অসাধারণ। বন্ধুরা, মাংসটা অসাধারণ সিদ্ধ হয়েছে।